আসসালামাইকুম। এটা R15 ভার্সন 3 ইন্দু ভার্সন। গাড়িটির প্রবলেম হলো ব্যাড সাউন্ড দেয় আর কি, বাড়ির অনেক ব্যাড সাউন্ড দেয়। তো গাড়িটি এক জায়গায় দেখানো হয়েছিল, তো সেখানে বলা হয়েছে আর কি যে 15 থেকে 20 হাজার টাকা খরচ হবো আর কি, এমন কিছু বলা হয়েছে। তা আমরা গ্যারেজের এইটা ফোকাস করতেছি না। তো 15 থেকে 20 হাজার একটা গাড়িতে খরচ করতে হলে তো বুঝতে হবে গাড়ির জায়গায় এসে অনেক কিছু চেঞ্জের ব্যাপার আছে। তো আমরা ম্যানুয়ালি গাড়ির কোনো কিছু চেঞ্জ করব না, সাউন্ডটা একদম মানে ওকে করার চেষ্টায় আছি। তো দেখি কি করা যায়। আমরা ক্লাস বাডি খুলাইছি, ক্লাস সাইড খুলাইছি, ক্লাস ট্যাপিটটা খুলাইছি, এমনকি টাইমিং অ্যাডজাস্টার পুরো গাড়িটাই একটা মাস্টার সার্ভিস দিতেছি। তো অলরেডি আমরা দেখি কি রিয়াকশন পাওয়া যায়।